আসলে তো নেই, মানে দেখে ভয় পায় না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি একটা নতুন ব্র্যান্ড নিউ এক্সাইটিং ভিডিও নিয়ে। গত পর্বে আপনারা দেখেছেন যে কিভাবে আমরা চন্দ্রনাথ পাহাড়টাকে বিজয় করেছিলাম এবং চন্দ্রনাথ পাহাড়ের বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরেছিলাম আপনাদের সামনে। পাহাড়, ঝর্ণা কিংবা সমুদ্র সবগুলোকে যদি একসাথে দেখতে যান তাহলে আপনাকে যে জায়গাটা যেতে হবে সেটা হলো সীতাকুণ্ড। এবং সীতাকুণ্ডে আমি গত পর্বের ব্লগগুলোতে দেখানোর চেষ্টা করেছি কিভাবে আমরা চন্দ্রনাথ যে পাহাড়টা রয়েছে সেটাকে জয় করেছিলাম। সো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং এবং আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হলো সহস্রধারা ঝর্ণা। সীতাকুণ্ডে একটা ঝর্ণা। সীতাকুণ্ডে এমন প্রায় 25 থেকে 30টা ঝর্ণা রয়েছে, কিন্তু আমাদের সাথে যেহেতু ফিমেল গেস্ট রয়েছে সো তাদের জন্য সবচেয়ে সহজ যে ঝর্ণাটা হয় সেটা হলো সহস্রধারা। সো আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব সহস্রধারা ঝর্ণা দেখাতে, এবং এই সহস্রধারা ঝর্ণা যেতে যেরকম আমাদের পথ পাড়ি দিয়ে যেতে হবে সবকিছুই আমি তুলে ধরবো আপনাদের সামনে। তার আগে একটা কথা বলতে চাই, সীতাকুণ্ডের প্রায় সকল যে দর্শনীয় স্পটগুলো রয়েছে সবগুলোই প্রায় খুবই রিস্কি এবং ঝুঁকিপূর্ণ। আপনাদেরকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। সাধারণত বর্ষাকালের এই সিজনগুলোতে সীতাকুণ্ডের যে স্পটগুলো রয়েছে সবগুলোই আসলে প্রাণবন্ত এবং জীবন্ত হয়ে ওঠে। এই জীবন্ত এবং প্রাণবন্তের বাঁকে বাঁকে আসলে বিভিন্ন ধরনের রিস্ক ফ্যাক্টর থাকে। সেই রিস্ক ফ্যাক্টরগুলো সম্পর্কে অবশ্যই আপনাকে সতর্কতা থাকতে হবে। যেমন এখন ধরেন আমরা আসলে নৌকা করে আমরা একটা লেক পার হব। এই লেকটা মূলত সীতাকুণ্ড লেক বলা হয়, এবং এই লেকটা সীতাকুণ্ডের যে চন্দ্রনাথ পাহাড় রয়েছে যেটা একটু আগে আমরা জয় করে এসেছি সেই পাহাড়ের পাশ দিয়েই বয়ে যাবে ঝর্ণার ওখানে। সো এই পথ দিয়ে যেতে হলে অবশ্যই আমাদেরকে নৌকা ব্যবহার করে যেতে হবে, এবং এই পথটা তুলনামূলক একটু সহজ অন্যান্যগুলোর চেয়ে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আসলে একটা টিকিট কাটার ব্যবস্থা আছে। এখানে আসলে আমাদের যে নৌকাটা ভাড়া করব সেই নৌকাটা জনপ্রতি 60 টাকা করে আসা যাওয়া, এবং এখানকার প্রবেশ ফি 20 টাকা। এটা মূলত আগে ছিল না, বাট রিসেন্টলি এটা অ্যাড করেছে। সীতাকুণ্ডের অন্যান্য যে ঝর্ণাগুলো রয়েছে সেগুলোতে মূলত প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ট্রেকিং করে আমাদেরকে সেই ঝর্ণার ওখানে যেতে হবে, কিন্তু তুলনামূলক এই সহস্রধারা 1 এবং 2 এটা তুলনামূলক অনেক ইজি, কারণ আমাদের নৌকাতে করে একদম সেই ঝর্ণার মুখে নামাই দিবে। সো আমরা আসলে এখন আর কোনো রিস্ক নিতে চাইনি, যেহেতু আমাদের একদিনের একটা ট্যুর। চন্দ্রনাথ থেকে নামার পরে আমরা মোটামুটি প্রায় সবাই ক্লান্ত, তাই আমরা চিন্তা করলাম যে আসলে আমরা দূরের কোথাও আর ট্রেকিং করব না, যেহেতু আমাদের একদিনের মধ্যে যতগুলো সম্ভব স্পটে যাওয়া যায় সেই প্ল্যানটা মাথার মধ্যে রয়েছে। সো আমরা আসলে খুব একটা দূরে যাব না, এবং সহস্রধারা ঝর্ণাটাও দেখতে অনেক সুন্দর। সো আপনারা চাইলে এখানেও যেতে পারেন, তবে একটা কথা না বললেই নয়, এখানকার যে ভাড়ার সিস্টেমটা করেছে এটা আমার কাছে কিছুটা বেশি মনে হয়েছে, কারণ এখানে খুব একটা বেশি নিরাপত্তা ছিল না, কারণ এখানে অনেক ছেলে মেয়ে গোসল করতেছিল। উপর থেকে দেখলাম যে স্থানীয় যে লোকজন সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সো এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে, যেহেতু আপনারা ভাড়া নিচ্ছেন, একটা টাকা একটা এখানে অ্যামাউন্ট যোগ করছেন, তো এখানে আসলে একটা নিরাপত্তার ব্যবস্থা করা উচিত। প্রায় 20 মিনিট অপেক্ষা করার পর একটা নৌকা আসলো। এই নৌকাটা দিয়েই মূলত যাত্রী পারাপার করা হচ্ছে, এবং সামনেই ঝর্ণার মুখে আমরা যাবো এই নৌকাতে করে। সো দেখলেন নৌকা আসতে আসতেই সবাই আসলে উঠে বসলো নৌকাতে। নৌকাটা বেশ রিস্কি একটা নৌকা, কারণ অনেকে সাঁতার না জানলে তাদেরই প্রোভাইড করা লাইফ জ্যাকেট রয়েছে নৌকার পাশেই, তো সেগুলো ইউজ করতে পারেন। আর লেকটার কথা বলতে গেলে লেকটা আসলে প্রচুর গভীর। আমরা লেকে নেমেছিলাম, বিশেষ করে লেকে লেখা আছে যে এখানে নামা আসলে একদমই দণ্ডনীয় অপরাধ। সো এখানে আসলে নামান কোনোভাবেই চেষ্টা করবেন না, প্রচুর গভীর। আমি নিজে নেমেছিলাম, এটা ভিডিও করি নাই, এই কারণে ভিডিও করি নাই, এটা ভিডিও করলে হয়তো একটা ব্যাড মেসেজ যাবে। তবে এই ক্ষেত্রে কেউ যদি নৌকা দিয়ে না যেতে চান তাহলে হাতের বাম সাইডের যে পাহাড়ি রাস্তাগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনি যেতে পারবেন ঝর্ণার মধ্যে। নৌকাটা যখন লেকের মধ্যে দিয়ে যাচ্ছিল একটা অন্যরকম একটা রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি হয়েছিল এখানে। আর চারিপাশে যে পাহাড়গুলো দেখছেন সেই পাহাড়গুলো মূলত সেই চন্দ্রনাথ পাহাড়। মূলত চন্দ্রনাথ পাহাড় থেকে এই লেকটা দেখা যায় না, কারণ গাছগাছালি দিয়ে চারিদিকে পরিবেষ্টিত থাকার কারণে নিচের লেকটা খুব একটা দেখা যায় না। এই বোটে করে যেতে হলে আপনাদের জনপ্রতি 80 টাকা করে খরচ হবে, কিন্তু 80 টাকা খরচ হলেও খুব একটা এটা একটা লস প্রজেক্ট আপনার কাছে মনে হবে না, কারণ লেকের ভিতর দিয়ে যখন নৌকাটা যায় একটা অসাধারণ একটা ফিল পাবেন।
যে কথাগুলো এর আগের পর্বে বলেছিলাম যে সীতাকুণ্ড ট্যুরটা আমার কাছে মনে হয়েছে একদম কম টাকার মধ্যে একটা সেরা একটা বাজেট ট্রিপ। এখানে আপনি একসাথে সমুদ্র, পাহাড়, ঝর্ণা সব দেখতে পারবেন। আমি জানি না বাংলাদেশে আর কোথাও এরকম ফ্যাসিলিটি আপনারা পাবেন কিনা। সো এই লেকটা দিয়ে যখন যাচ্ছিলাম সত্যি একটা রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি হয়েছিল এবং নিজের কাছে একটা রোমাঞ্চকর ফিল পাচ্ছিলাম। ওভারঅল সবকিছু মিলিয়ে যে কথাটা না বললেই নয়, পুরো সীতাকুণ্ড যে ট্যুরটা আমার কাছে ছিল একদম রূপকথার মতো। আমার কাছে মনে হয়েছে এই সীতাকুণ্ড যে ট্যুরটা ছিল, এই ট্যুরের গল্পটা আমি আমার বৃদ্ধ বয়সে আমি সবাইকে করতে পারবো। সো আমি খুবই রোমাঞ্চকর ছিলাম এই ট্রিপটা নিয়ে। সো প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন এই যে লেকের একটা অপরূপ সৌন্দর্য। এই সৌন্দর্যটাকে যদি এক কথায় আপনি আমাকে প্রকাশ করতে বলেন তাহলে আমি সত্যি বলবো যে এটা প্রকৃতির এক কমপ্লিট প্যাকেজ, যেটা আসলে অন্য কোথাও পাবেন কিনা জানি না। আর এটা সম্পর্কে যদি কেউ আমাকে ভাব সম্প্রসারণ করতে বলেন তাহলে আমি নিশ্চিত ফেল করব, কারণ কোনো শব্দ দিয়ে এই সৌন্দর্যটাকে তুলে ধরা কোনোভাবেই সম্ভব নয়। সো ভিউয়ার্স, আমাদের 20 মিনিটের একটা অসাধারণ বোট রাইড শেষ করে আমরা এখন পৌঁছে গেছি প্রায় ঝর্ণার মুখে। এখান থেকে আমাদের প্রায় 5 থেকে 7 মিনিট হেঁটেই আমাদের ঝর্ণার দিকে যেতে হবে। এখান থেকে কোনোভাবেই কোনো নৌকা নিয়ে সেখানে পৌঁছানো কোনোভাবেই সম্ভব নয়, এটা আপনাকে পায়ে হেঁটেই যেতে হবে, কারণ প্রচন্ড কর্দমাক্ত পথ। এটাও আমি আপনাদেরকে দেখাবো আমার ভিডিওতে। তো এভাবেই আসলে আপনাদেরকে যেতে হবে। এবং এই ঝর্ণাটাকে আমি পছন্দের তালিকায় কেন রাখবো, ঝর্ণা প্রচন্ড কর্দমাক্ত পথ, হয়তো ফোনের ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এর কারণ হলো এখানে না হাঁটলে আসলে কেউ বুঝতে পারবে না যে এত কাদা এখানে। সো সবাই হয়তো ঝর্ণা দিয়ে যাওয়া আসা করতে করতে রাস্তা আরো বেশি পিচ্ছিল হয়ে গেছে। সবাই এই জায়গাটাতে একটু সাবধানতা অবলম্বন করবেন, না হলে একটা আছাড় খেতে পারেন, যেটা কখনোই সমীচীন হবে না কারোর জন্য। শুধুমাত্র আমাদের যে বোট রাইডটা ছিল 20 মিনিটের, সেই বোট রাইডটার কারণেই, কারণ আমার কাছে মনে হয়েছে এই লেক সাইড ভিউ দিয়ে আমরা যেভাবে এসেছি এটা আমার কাছে একদম যথার্থ লেগেছে। ফাইনালি উই রিচ আওয়ার টার্গেট। আমি সত্যি জানি না আমি এটা সৌন্দর্য আপনাদেরকে কিভাবে আমি ব্যাখ্যা করব, কিন্তু যে বিষয়টা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা কোনোভাবেই এডিটেড না। এখানে আমরা ঝর্ণায় এসে দেখলাম একটা রংধনু, সেইটা আকাশের যে প্রতিচ্ছবিটা রয়েছে সেটা আসলে মূলত ঝর্ণাতে আসে রিফ্লেক্ট করতেছে। আমার কাছে এক্সট্রা একটা ফাও আমি একটা জিনিস পেয়েছি, কারণ আমি ঝর্ণা দেখতে এসে এত সুন্দর একটা ভিউ দেখতে পারবো এটা আমি কখনোই আশা করি নাই। এত আনন্দের মধ্যেও আমাদের সাথে একটা খারাপ একটা ঘটনা ঘটে গেছে। সে বিষয়টা হলো, আমারই একটা ভিডিও করতে যায় আমার ফ্রেন্ড শাফিনের, তার ফোনটা পকেটে ছিল, সে আসলে খেয়াল করে নাই, সে ভিডিও করতে করতে পানির নিচে চলে গেছে এবং তার ফোনটা সাথে সাথে নষ্ট হয়ে গেছে। এই জিনিসটা আসলে আপনাদের জন্য একটা শিক্ষা, এইরকম কেউ করবেন না। অতি উত্তেজনায় ঝর্ণা দেখে পানির মধ্যে ঝাঁপ দিবেন না, সবকিছু জিনিসপত্র আগে সেফলি একটা জায়গায় রেখে তারপরে পানিতে নামবেন, না হলে দেখা যাবে যে আনন্দ যাত্রাটা একটা বিষাদ যাত্রায় পরিণত হবে, যেটা আসলে আমাদের সাথে হয়েছিল। দেখতেই পাচ্ছেন ঝর্ণার মধ্যে আসলে খুব একটা কাছাকাছি যাওয়া যাচ্ছে না, কারণ আমি আসলে ফোনের মধ্যে প্রোটেকশন নিয়ে আসি নাই, যার কারণে। আর এই ঝর্ণার পানিটা খুব একটা দেখা যাচ্ছে না, যে হাওয়ার মধ্যে অনেক দূর ভেসে ভেসে যাচ্ছে। সো ভিডিও করতে গেলে দেখা যাচ্ছে ক্যামেরার ভিতরে পানি ঢুকে যাচ্ছে এবং ক্যামেরাটা ঘোলা হয়ে যাচ্ছে, এবং এটা আসলে ফোনের জন্য একটু ক্ষতিকর। তো আমি আসলে কাছে থেকে আসলে আপনাদেরকে দেখাতে পারছি না, এর জন্য এক্সট্রিমলি সরি। বাট এতটুকু আমি আপনাদেরকে ইনশিওর করতে পারি যে আমার ক্যামেরার লেন্স দিয়ে দেখাচ্ছে, আপনি যখন নিজ চোখে দেখবেন এবং আমার
লেন্সের চেয়েও আসলে অনেক বেশি সুন্দর। আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। অবশ্যই একবারের জন্য হলেও আসবেন এই সহস্রধারা ঝর্ণায়। এই আশা ব্যক্ত রেখে ভিডিওটা এখানেই শেষ করছি। ঝর্ণার সিনগুলো খুব একটা বেশি দেখাতে পারলাম না, এর কারণ হলো মিয়া আমার নিজেরও আসলে এখানে উপভোগ করতে হবে। আমি এখানে উপভোগ করতেই আসছো, ভিডিও করবেন বাট উপভোগও করবেন। এবং এই বলে এখান থেকে ভিডিওটা শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করবেন। এতটুকুই আসলে আপনাদের কাছে চাওয়া যে আপনি একটু সাপোর্ট করেন। জানি কোয়ালিটি খুব একটা আহামরি হচ্ছে না, কিন্তু আপনি হয়তো একটু সাপোর্ট করলে আমি আমার কোয়ালিটিটা ভালো করতে পারবো। এতটুকু বলেই এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।